এই জৈব খাবার দিয়ে দিচ্ছি লেবু গাছের গুঁড়োর মধ্যে, একদম অর্গানিক টনিক, এমন একটা টনিক যে গাছের মধ্যে অতিমাত্রায় ফুল বের করবে আর আপনাদের লেবু একদম ভীষণ বড় বড় সাইজের হয়ে ফুটবে, একটাও ফুল ঝরে পড়বে না, যতটা ফুল ফুটবে ততটাই লেবু হবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন গাছটি কিন্তু হাইব্রিড নয়, বড় গাছেই আমি উপর থেকে ছাঁটাই করে দিয়েছি। এইটাই হলো সঠিক সময়, উপর থেকে ছাঁটাই করে দেন, সমস্ত লেবু কিন্তু নিচের দিকে ধরবে, গাছ দ্বিগুণ বড় হয়ে যাবে না। তো বন্ধুরা, একদম ঘরোয়া জিনিস, এই সারের প্রয়োগে কিন্তু দেখেন পাতা কুঁকড়ে যাওয়া, পাতা মুড়ানো এবং নতুন নতুন পাতাও বের হবে, আর কুঁকড়ানো কোনো ফাঙ্গাস কোনো অ্যাটাক হবে না। এটা একদম ঘরোয়া টোটকার অর্গ্যানিক সার। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলের মধ্যে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, অবশ্যই একটি লাইক করে দেবেন ভিডিওতে, আর যারা নতুন এসেছেন, নতুন দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, আবার বলছি, কারণ আমি একটা নতুন ইউটিউবার, অল্প আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন আমি এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা, লং ভিডিও কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি এই জৈব সারের, নিচে কিন্তু লিঙ্ক আছে, সেখানে একবার ক্লিক করে লং ভিডিওটা দেখে নিন, খুবই উপকারী হবে আপনাদের, কাজ একদম 100% হবে, এই সার 100%